আপনাদের মোবাইলের সাউন্ড যদি কমে যায় সেটা কলের ক্ষেত্রে হোক অথবা গান শোনেন বা ভিডিও দেখেন সেক্ষেত্রেই হোক, তাহলে আপনারা কি করবেন? অথবা আপনার সাউন্ড যদি নষ্ট হয়ে যায়, আগের মতো মিষ্টতা না থাকে সাউন্ডে, তাহলে কি করবেন সেটা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আমাদের মোবাইলে কিন্তু তার জন্য সেটিংস দেওয়াই আছে। আমরা সেটিংসগুলো জানি না বা খুঁজে দেখি না, তার জন্য কিন্তু মোবাইলের সাউন্ড কমে যায় বা কমলেও আমরা বাড়িয়ে নিতে পারি না, অথবা আমাদের সাউন্ড যদি নষ্ট হয়ে যায় ঠিক করে নিতে পারি না। তো প্রথমত আপনাকে জানিয়ে রাখি, আপনার যদি স্পিকার খারাপ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তো আপনাকে স্পিকার চেঞ্জ করতেই হবে। অনেক সময় যেটা হয় যে আপনার হয়তো কোনো সেটিংস গন্ডগোল হয়ে গেছে বা কোনো সেটিংসের অন অফের জন্য আপনার সাউন্ডটা খারাপ হয়ে গেছে। তো সেক্ষেত্রে যদি হয়, অর্থাৎ সফটওয়্যার রিলেটেড যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনি এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন কিভাবে সেটা ঠিক করবেন। তবে আমি আপনাদের বলব, আপনার যদি সাউন্ডের প্রবলেম হয়, একবার আপনি নিজে থেকেই এই রিলেটেড যে বিষয়টা সেটা আপনি নিজেই করে নিতে পারেন এবং চেক করে নিতে পারেন যে এটা আপনার স্পিকারের প্রবলেম নাকি মোবাইলে কোনো সেটিংসের প্রবলেম। তবে শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং এই ধরনের নতুন ভিডিও এবং সেটিংস পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনি আমাদের কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। তো এক্ষেত্রে প্রথমে আপনার যেটা করতে হবে, চলে যেতে হবে সেটিংস অপশনে। তো এখানে আমি আপনাদের বলে রাখি যে আপনি বিভিন্ন মোবাইলে বিভিন্ন রকমের অপশন পাবেন। তো আমি যে ফোনটা দিয়ে দেখাচ্ছি সেই ফোনে যেটা আছে সেটা হচ্ছে, এখানে চলে যাবেন হচ্ছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনটাতে। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করলে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে পাবেন আপনি সিস্টেম সাউন্ড ভাইব্রেশন কন্ট্রোল। যদি আপনাদের ক্ষেত্রে অপশনগুলো না মিলে তাহলে কিন্তু আপনি আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন এবং আপনার যে মডেল নম্বর সেটা বলতে পারেন। আমরা আপনাকে বলে দেব যে এই অপশনটি কোথায় আছে। তো এখানে আসার পর আপনি চলে যাবেন সিস্টেম সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন কন্ট্রোলে। তো এখান থেকে আসার পর একটু নিচের দিকে আসবেন। তো ডায়াল প্যাড, সিস্টেম কিবোর্ড এগুলো যদি থাকে এগুলো অফ করে দিবেন। এগুলোর সঙ্গে যদিও রিলেটেড না, তবে অনেক ক্ষেত্রে কিন্তু এটা রিলেটেড হয়ে যায়। এরপর আপনি ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর নিচের দিকে অপশন পাবেন হচ্ছে সাউন্ড কোয়ালিটি অ্যান্ড এফেক্টে। এই সাউন্ড কোয়ালিটি অ্যান্ড এফেক্টই হচ্ছে মেন অপশন। এখানে ডবল অ্যাটমসফিয়ার যদি আপনাদের কারো অফ থাকে সেটাকে আপনি অন করে দিবেন এবং ডবল অ্যাটমসফিয়ার ফর গেমিং, যদি আপনার গেম খেলার সময় সাউন্ডের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অন করে দিবেন। এবার মেন যে অপশনটা সেটা হচ্ছে ইকুয়ালাইজার। ইকুয়ালাইজার আসার পর আপনার চলে আসতে হবে কাস্টমে। কাস্টমে আসার পর এগুলো যে দেখছেন সম্পূর্ণ কিন্তু একদম ফুল করে দিবেন, অর্থাৎ 10 ডিবি করে দিবেন। এগুলো সম্পূর্ণ যেমন দেখছেন সম্পূর্ণ কিন্তু ফুল করে দিবেন। এটা ফুল করে দিয়েই হয়ে গেল। তারপর আপনি ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর এবার আসবেন অ্যাডাপ্ট সাউন্ড। তো এইটার মাধ্যমে সাউন্ডটা বাড়ানো যায়। তো এক্ষেত্রে আপনাদের নরমালি অফ থাকবে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, ওভার 60 ইয়ার্স ওল্ড এটা করে দিবেন। আর যদি চান তাহলে টেস্ট হিয়ারিং করে আপনার মতো কিন্তু আপনি সাউন্ডটা ম্যানেজ করে নিতে পারেন। তো আমি যেহেতু সর্বোচ্চ সাউন্ডের কথা বলছি, তাই ওভার 60 ইয়ার্স ওল্ড এখানে আপনি করে দিবেন এবং অ্যাড অফ সাউন্ড ফর। তো আপনি যদি শুধু মিডিয়ার জন্য, অর্থাৎ ভিডিও বা রিংটোন, অথবা আপনি যদি মনে করেন যে গান শুনছেন সেক্ষেত্রে সাউন্ডের প্রবলেম হচ্ছে তাহলে অনলি মিডিয়া করবেন। আর যদি ফোনের সময় যদি মনে করেন সাউন্ড কম হচ্ছে, প্রবলেম হচ্ছে, তাহলে হচ্ছে অনলি কল করবেন। আর যদি দুটোর ক্ষেত্রেই হয় তাহলে মিডিয়া অ্যান্ড কল করবেন। তো এটা করে দিলেই কিন্তু আপনার সাউন্ডটা বেড়ে যাবে। এছাড়াও কিন্তু বিভিন্ন অ্যাপস আছে। তো আমি আপনাদের যেটা দেখালাম সেটা কিন্তু কোনো রকম অ্যাপস ছাড়া। আপনি যদি মনে করেন অ্যাপসের মাধ্যমে চেক করবেন, তার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন যে অ্যাপস ডাউনলোড করার মাধ্যমে কিভাবে আপনি আপনার মোবাইলে সাউন্ড বাড়াবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে মোবাইলের সাউন্ড কীভাবে বাড়ানো হয়। বিভিন্ন মোবাইলের ক্ষেত্রে বিভিন্ন রকম অপশন থাকে। তবে মোটামুটি সব মোবাইলের ক্ষেত্রে এই ধরনেরই অপশন থাকবে। আপনার যদি কোনো সমস্যা হয় আপনি আপনার মডেল নম্বর আমাদের কমেন্ট করুন, আমরা আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।